অনেক ক্ষেত্রে পেশেন্ট আতঙ্কিত হয়ে যায়। চিকিৎসকের কাছে গেলে অনেকগুলো এতগুলো ইনভেস্টিগেশন করব, এত টাকা খরচ হবে শুধুমাত্র কাশির সাথে আমার রক্ত বেরিয়ে আসছে এটার কারণে। তো মিনিমাম কি ধরনের ইনভেস্টিগেশন করার পরামর্শ থাকবে? ধন্যবাদ। আসলে হ্যাঁ, এটা ঠিকই বলছেন, কারণ আমাদের দেশে তো যে অবস্থায়, এতে আসলে আমরা চেষ্টা করবো যত কম পরীক্ষায় রোগীকে একটা ভালো বেনিফিট দিতে পারি। তো এই ক্ষেত্রে মিনিমাম যদি আমরা বলি, তাহলে প্রথম দিকে আপনার হিস্ট্রিটা খুব ডিফারেন্সিয়েট করতে হবে, যে আসলে রক্তটা কি ফুসফুসের থেকে যাচ্ছে না সিডোহিউটেসিস বা ফলস হিউটেসিস মানে পেট থেকে যাচ্ছে, এটা খুব ইম্পর্টেন্ট। বা এতে হিস্ট্রি নিতে হবে যে উনি কোনো ব্লাড থিনার খাচ্ছে কিনা, তার কোনো ব্লাড ক্যান্সার বা কোনো হিস্ট্রি আছে কিনা, বা জন্ডিসে কোনো হিস্ট্রি আছে কিনা, এই জিনিসগুলো আমাকে রোল আউট করতে হবে। করার পর যদি মনে হয় যে না আসলে সিডোহিউটেসিস না, দেন যদি মনে হয় যে ট্রু হিউটেসিস ফুসফুস থেকে যাচ্ছে, আমরা প্রথম যে পরীক্ষাটা করবো একটা বুকের এক্সরে করবো। ঠিক আছে, এই বুকের এক্সরে আপনাকে অনেকগুলো গাইড করবে। যদি নিউমোনিয়া হয় তাহলে আপনার একটা ফিচার থাকবে যে পেশেন্টের জ্বর থাকবে, পেশেন্টের বুকে ব্যথা থাকতে পারে, সাথে আপনার একটা জায়গায় একটা কনসোলেশন পেতে পারে যেটা একদম টিপিক্যাল নিউমোনিয়া ইন্ডিকেট করবে। তখন আমরা আসলে বুঝে যাবো যে এটা আসলে নিউমোনিয়া। দেন আমরা নিউমোনিয়া রিলেটেড পরীক্ষা নিরীক্ষা করবো, যেমন আমরা সিবিসি করতে পারি, কফের পরীক্ষা করতে পারি। যে আমরা এক্সরেতে যদি মনে হয় যে না বুকে পানি আসছে, ঠিক আছে, তো এই ক্ষেত্রে আমরা চিন্তা করবো যে তাহলে হিস্ট্রি নিব, এটা কি আসলে টিবির দিকে যাবে না ক্যান্সারের দিকে যাবে না নিউমোনিয়ার দিকে যাবে। তো এই হিস্ট্রি নিয়ে আমাকে ডিফারেন্সিয়েট করবে যে আমরা কোন পরীক্ষাটা করব। এবং এক্সরে আপনাকে গাইড করবে যে উপরের দিকে যদি কোনো পেচি অপাসিটি থাকে তাহলে আমাকে এটা ইন্ডিকেট করবে যে না এটা টিবির দিকে, তাহলে আমরা টিবি লাইনে পরীক্ষাগুলো করবো, কফের পরীক্ষাগুলো করবো, হয়তো এমটি যে টিকা দিতে পারে এই লাইনে পরীক্ষা করবো। অনেক সময় দেখা যায় যে আপনার একটা জায়গায় একটা মাস লিশন মনে হচ্ছে, হ্যাঁ আমাকে মনে হচ্ছে এই এক্সরে দেখে আমাকে এক্সরেই গাইড করবে এটা ক্যান্সার, ঠিক আছে, তাহলে এই ক্ষেত্রে আপনার এই ক্যান্সার লাইনে পরীক্ষাগুলো করতে হবে, যে এসে গিয়ে আমরা সিটি স্ক্যান করবো না ব্রঙ্কোস্কোপি করবো না অন্য কি পরীক্ষা করব। তো এই ফার্স্ট একটা একদম নর্মাল একটা পরীক্ষা চেস্ট এক্সরে, এটাই আপনাকে গাইড করবে যে আপনার কোন লাইনে পরীক্ষা নিরীক্ষা করবেন। নিশ্চয়ই। তো আপনি বলছিলেন বিভিন্ন ধরনের কারণের জন্য মানুষের গলা থেকে কিংবা বমির সাথে রক্ত বেরিয়ে আসে, তার মাঝে অ্যাকিউট ব্রঙ্কাইটিস উল্লেখযোগ্য একটি কারণ, উল্লেখযোগ্য একটি জটিলতা বলতে পারি। এই অ্যাকিউট ব্রঙ্কাইটিস বলতে আমরা কি বুঝি? ধন্যবাদ, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। কারণ যে বললেন যে রক্ত মানে সবাই খুব ভীত হয়ে যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এক নম্বর কজ হচ্ছে অ্যাকিউট ব্রঙ্কাইটিস। ঠিক আছে, আমাদের যত কাশির সাথে যত রক্ত যায় এর মধ্যে যদি আমরা চিন্তা করি এক নম্বর কজ হচ্ছে অ্যাকিউট ব্রঙ্কাইটিস। তো এটার ক্ষেত্রে কিন্তু আপনার চেস্ট এক্সরে একদম নর্মাল থাকবে, ঠিক আছে, এবং দেখা যায় প্রতি বছর প্রায় 100 মিলিয়ন রোগী এই অ্যাকিউট ব্রঙ্কাইটিসের কারণে ডাক্তারের কাছে আসেন। এবং খেয়াল রাখতে হবে যে এই অ্যাকিউট ব্রঙ্কাইটিসে আপনার 60% কজ কিন্তু এটা ভাইরাল কজ। ঠিক আছে, আমরা হয়তো কী বলি যে কাশি হলে অ্যান্টিবায়োটিক দিই, এই একটা বড় কারণ হচ্ছে মিস ইউজ হচ্ছে অ্যান্টিবায়োটিকের এই অ্যাকিউট ব্রঙ্কাইটিসের ক্ষেত্রে। তো এইটা শুরু হয় হঠাৎ করে পর্যন্ত কাশি শুরু হবে, ঠিক আছে, তো কাশতে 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 মনে হয় যে একদম বুক ভেঙে আসতেছে এরকম মনে হবে, গলা ফেটে যাচ্ছে এরকম মনে হবে। অনেক সময় কাশিতে আপনার কফ বের হতে পারে, অনেক সময় রক্তও যেতে পারে শেষের দিকে। দেখা যায় অনেক সময় কাশির সাথে আপনার ঠান্ডা লেগে যায়, আমরা নাক বন্ধ বলি বা আমরা বলি যে ঠান্ডা লাগছে যেটা বলি, কমন যেটা বলি। তো এই ঠান্ডা লাগার প্রথম শুরু হয় রানিং নোজ, তারপরে কাশিটা শুরু হয় এরকম। অনেক সময় এটার সাথে কিছুটা শ্বাসকষ্ট থাকতে পারে। তো এইটা হচ্ছে মেইন যে অ্যাকিউট ব্রঙ্কাইটিসের এগুলো থাকবে। আপনার যদি আপনি চিন্তা করেন যে আমি ডায়াগনোসিস করতে চিন্তা করবো, এটা কিন্তু 1 থেকে 3 সপ্তাহের মধ্যে এমনিতেই ভালো হয়ে যাবে। তো রুগীকে আপনি অ্যাসুরেন্স দিতে হবে যে না আপনার এই কাশিটা এটা আমাদের কাছে মনে হচ্ছে এটা অ্যাকিউট ব্রঙ্কাইটিস, একটু ওয়েট করি আমরা, এটা আপনি এমনিতেই কাশিটা সেরে যাবে। হ্যাঁ, আপনার জন্য কোনো অ্যান্টিবায়োটিক লাগবে না বা অন্য কোনো চিন্তা ভাবনা করার দরকার নেই। এক্ষেত্রে আমরা একটা এক্সরে করে আমরা রুল আউট করতে পারি। যদি আমাদের মনে হয় যে না অন্য কোনো আছে, তো আমরা এক্সরে বা সিওপিডি বা লাং ক্যান্সার যদি আমরা রুল আউট করতে পারি, দেন আমরা পেশেন্টকে বলবো আপনি এটা ওয়েট করেন, তাহলে এটা আস্তে আস্তে সেরে যাবে ইনশাআল্লাহ।